দীর্ঘদিন ধরে কফ নিয়ে ভুগছেন? আজই আপনার কফ ভোগান্তির শেষ দিন, কেননা চলে এসেছে সিরাপ ডাইকোফেক্স। যে কোনো ধরনের কফ নিরাময় করার শতভাগ কার্যকরী সিরাপ। গল্প নয়, সত্যি। ডাইকোফেক্স সিরাপ তৈরি হয়েছে বাসক পাতার নির্যাস থেকে। তাই তো ফুসফুস বা শ্বাসচালিতে জমে থাকা যে কোনো ধরনের মিউকাস বা শ্লেষ্মাকে তরল করে ফেলে এবং স্বাভাবিক প্রক্রিয়ায় বাইরে বের করে আনে। শিশু বা গর্ভবতী মায়েদের জন্য একেবারে নিরাপদ। শুকনো কাশিতেও ব্যবহার করতে পারবেন ডাইকোফেক্স সিরাপ। অ্যান্টিহিস্টামিন হিসেবেও এটি বহু প্রচলিত। তাই এই ঔষধ ব্যবহারে আপনি চিন্তামুক্ত থাকতে পারবেন 100%। তাই আর ভোগান্তি নয়। স্থায়ী রোগ মুক্তি পেতে আজই সংগ্রহ করুন ডাইকোফেক্স সিরাপ। মেসেজ করুন আমাদের পেজে। বিশ্বস্ততার সাথে আমরা আমাদের পণ্য পাঠিয়ে দিচ্ছি সারা দেশে।